সময় অনেক কেটে গেছে, পুরনো ব্যথাগুলো এখনো কেবল হালকা দাগের মতো আছে, কিন্তু আর কষ্ট না। আমি এখন অন্য কাউকে পথে হাঁটছি, নিজের স্বপ্নের পথে। দিনগুলো এখনো পূর্ণ কাজ, লেখালেখি আর কিছু ছোট ছোট আনন্দ। বিকেলবেলায় আলোর পাশে বসে চা খাই আর নিজের লেখা পড়ি, হাসি। যেখানে জীবনের প্রতিটা শব্দ এখনো নতুন আলো জ্বলে উঠেছে। সে যে মানুষটা এখনো আমার জীবনে আছে, খুব শান্ত প্রকৃতির, কখনো তাড়া দেয় না, শুধু পাশে থাকে। কখনো আমি ওকে বলেছিলাম আমি অনেকদিন কাউকে ভালোবাসতে ভয় পেতাম। সে হেসে বলছিল, ভয় পেও না, ভালোবাসা কোনো প্রতিশ্রুতি নয়, এটা একটা অনুভব, বা চাইলেই রেখো, না চাইলে ছেড়ে দেও, কিন্তু যেও না। সে কথাটা আমার ভেতরে কিছু বদলে দিয়েছে। আমি বুঝলাম ভালোবাসা মানে আঁকড়ে ধরা নয়, বড় মুক্তি দেওয়া। ভালোবাসা মানে একে অপরের স্বাধীনতাকে সম্মান করা। আজকাল রাতে আকাশ দেখি, তারাও দিকে তাকিয়ে মনে হয়, তুমি যে একদিন আমাকে ঠকিয়েছিলে, তোমার জন্যই হয়তো আজ আমি এতটা দৌড়, এতটা শান্ত। তুমি আমার জীবনে ভুল অধ্যায় নাও, তুমি ছিল আমার শেখার সবচেয়ে কঠিন পাঠ। এখন আমি আর কাউকে প্রমাণ দিতে চাই না যে আমি কেমন ভালোবাসতে পারি, কারণ আমি জানি আমি ভালোবাসা সত্যি, নিঃস্বার্থভাবে। যদি কেউ থেকে যায় সে সৌভাগ্য, আর যদি চলে যায় তবু আমার ভালোবাসা থেকে যায় নিঃসন্দেহে, স্থির হয়ে যাবে। বাতাসে আজ ফুলের গন্ধ, মনটা হালকা লাগছে। আমি চোখ বন্ধ করে শুধু বললাম, তুমি ভালোবাসা বিশ্বাস করো না কেন, কিন্তু আমি আজও ভালোবাসা বেঁচে আছি। সেই দিন ছিল একদম সাধারণ বিকাল, শহরের কোলাহলের মাঝে আমি হাঁটছিলাম আমার প্রিয় কফি শপের দিকে। হাত ভরা বই, কাঁধে ব্যাগ, মুখে হালকা হাসি। জীবন এক শান্ত, ঠিক যেমনটাই আমি চেয়েছিলাম। কফি শপে ঢুকতেই চেনা একটা গন্ধ পেলাম, কফি আর পুরনো স্মৃতির মিশ্রণ। চোখ মেলে তাকিয়ে দেখি জানালার পাশে বসে আছে সে, যে একদিন আমাকে ভালোবেসে ঠকিয়েছিল। সেই মুহূর্তের জন্য নিঃসন্দেহ হয়ে গেল সব। তার চোখে পড়ল আমার চোখ, আর সেই দৃষ্টিতে ছিল একরাশ অনুশোচনা, আর আমরা চোখে শান্তি। সে ধীরে ধীরে এগিয়ে এলো। তুমি কেমন আছো কথাটা এত সহজ ছিল, কিন্তু এর ভেতরে লুকিয়ে ছিল হাজারো অনুভব। আমি হেসে বললাম ভালো আছি, আর সত্যি তাই, প্রথমবারের মতো সেই উত্তরটা মিথ্যা ছিল না। সে একটু থেমে বলল, আমি জানি আমি ভুল করেছি। আমি শুধু মাথা নাড়ালাম। সবাই ভুল করে, কিন্তু ভুলই শেষ নয়, কিন্তু কিছু ভুল আমাদের বড় হতে শেখায়। সে আমরা দিকে তাকিয়ে রইল, হয়তো আশা করেছিল আমি বলবো চলো আবার শুরু করি, কিন্তু আমি জানতাম কিছু গল্প কেবল শেষ হয় যাতেই সুন্দর থাকে। তখন তারা বাইরে বৃষ্টি পড়ছিল, ঠিক প্রথম দিনের মতো, তবে একবার আমি কাঁদছিলাম না, আমি কেবল হাসছিলাম। বিদায়ের সময় আমি বললাম, তুমি ভালোবাসা বিশ্বাস করনি, কিন্তু আমি করেছিলাম, আর সেই কারণে আজ আমি মুক্ত। সে কিছু বলল না, শুধু মাথায় নিচু করে চলে গেল। আর জানালার পাশে বসে আবার কফিতে চুমুক দিলাম, আর মনে মনে ভাবলাম ভালোবাসা হারিয়ে যায় না, কেবল ঠিক জায়গায় পৌঁছাতে সময় লাগে। তখন তারা বৃষ্টির দিনগুলো এখনো আমার প্রিয়, তবে আজ রাতে সেগুলো স্মৃতি ভরে ভিজিয়ে দেয় না, বরং এক ধরনের শান্তি সুর তোলে মনে, যেমন জীবনের বলছে যে সব ঠিক হয়ে গেছে। অনেক পথ পর হারিয়ে গেছো আমি, কত মানুষ এসেছে, কত মুখ হারিয়ে গেছি, কিন্তু নিজের সঙ্গে থাকা শেখাটা, সেটাই ছিল সবচেয়ে বড় আশ্চর্য। এক সকালে অফিসের পথে হাঁটতে হাঁটতে দেখলাম রাস্তায় একদল শিশু খেলছে, বৃষ্টিতে ভিজছে, হাসছে প্রাণ খুলে। তাদের সেই হাসিটা যেন মনে করে দিল জীবনের মনে নয়, জীবনের মনে মুহূর্তগুলো উপভোগ করা। যে একদিন আমরা জীবনে হেসেছিলাম অনেক দূর ধরে। মাঝে মাঝে তার নাম দেখে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আর কোনো অনুভূতি জাগে না, শুধু মনে হয় ভালোবাসা থাকুক যেমনই থাকুক, এখন আমরা পাশে আছি,
নতুন কিছু স্বপ্ন নিয়ে, নতুন কিছু পরিকল্পনা নিয়ে। আর সবচেয়ে বড় কথা, এক নতুন আমি যে কাঁদতে জানি, আমরা হাসতেও জানি। যে ভালোবাসা কিন্তু হারালে নিজেকে হারায় না। সেই দিন আয়নার নিচে তাকিয়ে তাকিয়ে মনে করলাম আমি অবশেষে মুক্ত। ভালোবাসা আমাকে ভাঙেনি, ভালোবাসা আমাকে গড়ে তুলেছে। আজ রাতে জানালার পাশে বসে ডায়েরিতে লিখলাম, তুমি ভালোবাসা বিশ্বাস করনি কিন্তু আমি করেছি। আর তাই আমি এখনো আলোতে বেঁচে আছি। বাহিরে মৃদু বাতাস বইছে, চাঁদের আলো ঘরে ঢুকছে ধীরে ধীরে। আমি চোখ বন্ধ করে হাসলাম। শেষ নয়, এটা শুধু এক নতুন শুরু। বসন্তের সকাল, শহরের রাস্তায় ভোরে হালকা রোদ পড়ছে, ফুলগুলো ইতিমধ্যে ফুটছে। আমি হাঁটছি পার্কের পথে, কফির কাপ হাতে নিয়ে, শান্তি, আনন্দ আর স্বাভাবিক জীবনের ছন্দ সবকিছু যেন ঠিক। হঠাৎ একটা ছোট কুকুর দৌড়ে আমার দিকে এলো, তার পেছনে এক হাসি খুশি ছেলে, ছুটিগুলি চোখে উজ্জ্বল আলো, মুখে অজান্তেই হাসি। আমি হেসে থাকলাম, আর সে হাসি যেন জীবনের এক নতুন অধ্যায়ের দরজা খুলে দিল। সে হেসে বলল, আপনি কি আমার কুকুরটা খুঁজছেন? আমি হেসে বললাম, না, তবে আজও খুঁজছি নাকি আনন্দ। আমরা হেসেছি একসাথে, ছোট কথায়, ছোট মুহূর্তে জীবনের সুখ কিভাবে আসে তা বুঝতে পারলাম। ভালোবাসা মানে সবসময় রোমান্স নয়, কখনো কখনো এটি শুধু বন্ধুত্ব, সৌজন্য এবং ছোট আনন্দের মধ্যে লুকিয়ে থাকে। সেই বিকালে আমরা পার্কে বসে কফি খেলাম, সেই সোশ্যাল আর গল্প শেয়ার করলাম। আমরা সেগুলোকে কিছু সময়ে ভীষণ গভীর হেসেছি, কখনো নীরবতা ভাঙিয়েছি। আমি বুঝতে পারলাম ভালোবাসা এখন তার ভয় নয়, এটি একটি শান্ত নিঃস্বন্দ আনন্দ যা জীবনের প্রতিটি ধাপকে অর্থপূর্ণ করে তোলে। বৃষ্টি এলো, আমরা ছাতা ব্যবহার না করেও বেরিয়েছি। ভেজা হাওয়া, নতুন সূর্যাস্তের আলো। আমি অনুভব করলাম ভালোবাসা ফিরে এসে, তবে অন্য রূপে, শুধু দেয়া হয় গ্রহণে। সেদিন আমি নিজেকে বলেছিলাম আমি ভালোবাসা বিশ্বাস করো না কেন, কিন্তু আজ আমি বুঝেছি ভালোবাসা কখনো হারায় না, এটি শুধু পাল্টে যায়, নতুন রূপে আসে। তখন দিনটা ধীরে ধীরে সূর্যাস্তের দিকে এগিয়েছিল। জানালার পাশে বসে আমি বাহিরে তাকালাম। আকাশে কমলা, গোলাপি, নীলের মিশ্রণ, হৃদয়ে আজ শান্ত। কেন আমি শিখেছি জীবনের কখনো খুব গভীরভাবে ধরার দরকার নেই, যেমন এটি আসে তেমনই উপভোগ করলেই যথেষ্ট। স্মৃতি এখনো মাঝে মাঝে, তুমি যে একদিন আমাকে ভালোবেসে দিয়ে ভেঙেছিলে, এখন কেবল একটি দুশ্চিন্ত, একটি পাঠ যা আমাকে আরো শতফিতি করে তুলেছে। আজ আমি শুধু নিজের জন্য বাঁচি, নিজের জন্য সুখ, নিজের জন্য স্বপ্ন, নিজের জন্য ভালোবাসা। আর সেই ভালোবাসা হয়তো আর রোমান্টিক নয়, তবে জীবনের প্রতিটা মুহূর্তই স্থানীয়। সেই নতুন মানুষটিও এখনো পাশে আছে, বন্ধু, সব ঝড় হাসির সঙ্গী। আমাদের মধ্যে প্রেমের রোমান্স কম, কিন্তু একে অপরের প্রতি শ্রদ্ধা, সমাজত এবং সুখ ভাগাভাগি করার আনন্দ আছে। এটাই হয়তো সবচেয়ে বড় ভালোবাসা। আমি জানালার পাশে বসে চোখ বন্ধ করে মনে মনে বললাম, তুমি ভালোবাসা বিশ্বাস করো না কেন, কিন্তু আমি করেছি। এবার আমি পুরোপুরি মুক্ত। নিজের ভালোবাসায়, নিজের জীবনে বাইরে সূর্যাস্তের আরো হালকা বাতাসে নেমে আসে। আমি হেসে বলি, নিজের সঙ্গে শেষ নয়, এটি নতুন সূচনা। এই গল্পের এখানেই শেষ বা সমাপ্তি।